জনার্দন গোস্বামীর কবিতা পানি, পাঠ করেছে তপন দাসে। তেতিয়া সাগর সাগর লগা একটা সর পুখুরীত আনন্দর সরু সরু ঢৌ, শিলনী সাঁতোরর দুষ্ট চাওনীত দিগন্ত বিয়পা নীলা আকাশ, স্কুলমুখী বাটর কেকুরীত ওখ কাঠর দলং, তলেরে ফেনে ফটকারি বই থাকে ভীষণ খরস্রোতা এখন উপনৈ। এনেকৈ আগবাঢ়িল সেই সপোন সপোন লগা সময়ের হোঁট। এদিন হঠাতে দুপৰত জিলকিল হো হোঁহাই বলিয়া হৈ বিয়পি বিয়পি বই যাওয়া বারিষার কোবাল লুইতর টলমল হোঁট, খরালির বালিচরত জাক জাক চাকৈ চকুয়া কারেংঘাটর পৰা ফিরিতুটি দেখিল পানীত বুরমরা আবেলির সূর্য। শব্দ তরঙ্গত বিয়পিল কত নিষ্ফল স্লোগান, পার হল মিঠা মূর্খামীরে ভরা অর্থহীন প্রেমর জলপ্রপাত সকুলোর জলাশয়, শেষ হল এটা দেহত হৃদয়ের সমস্ত সঁপি দিয়ার সাধুকথা, পাতালত বই থাকিল আন্ধারর দেওলগা নদী। এদিন পুয়া টোপাটোপি সরিল নির্মল নিহর, আহিল এজাক আশার বরষুণ, জল কুঁৱৰীৰ মৰমেৰে উপচি পৰিল হেঁপাহৰ জানজুৰি, নিজৰাই নাচি নাচি গালে অৰণ্যৰ সেউজীয়া গান। কালৰ সোঁতত সকলো সাৱতি দেখিলো এদিন এক গৰ্জন মুখৰ উচ্ছল জলৰাশিৰ উঠা নমা অসংখ্য ঢৌ, যাৰ ওপৰত দিগন্ত বিয়পাহি একেই আকাশ। ইয়া যে সাগৰ, তাহানিৰ সেই নেদেখা সাগৰ, জীবনের সকলো বিষ বেদনা হুহি হুহি নীলা হওয়া এখন সচাকৈ ধুনিয়া বিশাল সাগৰ।